আমি এসে গেছি অঙ্কিত, সাথে আছে একটা ভিডিও, নতুন ভিডিও, একটা মোবাইল আনবক্সিং এটা হলো রিয়েলমি নার্জো 10A। দেখে নাও ভালো করে, বাজেট গেমিং ফোন। অনেক ইউটিউব চ্যানেলে দেখলাম, সবাই বলছে এটা প্রেফার করছে, তাই নিয়ে নিলাম। তো আমাদের কাছে আছে আজকে আনবক্সিং করার জন্য একটা আলু কাটার ছুরি আর একটা ব্লেড। এই হলো ব্লেড, ভালো করে দেখে নাও ব্লেড, ব্লেড আলু কাটার ছুরি। তো আমরা আনবক্সিং করবো, দেখবো, দেখা যাক। Realme Narzo 10 ফোনটা আছে 6.5 inches HD প্লাস ডিসপ্লে, 5000 mAh ব্যাটারি, ট্রিপল ক্যামেরা, ক্যাডো 22, মিডিয়াটেক হিলিওস G70 প্রসেসর দিচ্ছে। ভালোই বাজেট গেমিং ফোন, সামনে 5 মেগাপিক্সেল, এটাই খারাপ। ডিসপ্লেটা HD প্লাস দিচ্ছে। এটা আসছে 9999 টাকা দামের মধ্যে, দামটা ঠিকই আছে, কমের মধ্যে। ক্যামেরাটা একটু দেওয়া উচিত ছিল, দেখা যায়। এই যে আপডেট হয়ে গেছে এখন। সব ঠিক আছে, সিম খোলার এই জিনিসটা আছে, সেফটি গরিবের সেফটি। তো এই হলো ফোনটা, এই হলো ফোনটা। থেকে পড়ে না যায়, তাহলে গল্প হয়ে যাবে পুরোটা, তাহলে বাড়ি থেকে জুতো পেটা করে তাড়িয়ে দেবে আমার। তো এই হলো ফোনটা ফার্স্ট লুক, স্ক্রিন। এই হলো ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, ট্রিপল ক্যামেরা। আর এই লোগোটা এত বড় করার কোনো কারণ আমি বুঝতে পারছি না, অনেক বড় লোগোটা করে দিয়েছি, যেমনটা আজব লাগছে ফোনটা। সামনে ওয়াটার ড্রপ নচ, দেখি এবার অ্যাক্সেসরিজ কী দিয়েছে। একটা দিয়েছে ডেটা কেবল, আর একটা রিয়েলমির চার্জার। এই যে রিয়েলমির চার্জার দিয়েছে আর একটা, কত ওয়াটের এটা, এটা করেছে কত ওয়াটের, 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার, ওয়াট ফর যায় না। দেখি ফোনটা স্টার্ট করি, ফোনটা এখন ভালো হচ্ছে। না ফেলবো না, থাকবে পরে থাক, কী সব এসব এগুলো। স্টার্ট হচ্ছে, পাবজি খেলার জন্য নিয়েছি, দেখা যাক কেমন হয়। ফিঙ্গারপ্রিন্টটাও ভালো দিয়েছে। এই যে ফোন স্টার্ট হয়ে গেছে। ঠিক আছে, তাহলে ফোনটা এলো, ওয়াটার ড্রপ নচ, এই যে ফিঙ্গারপ্রিন্ট। লোগোটা কিন্তু খুব বাজে দিয়েছে, লোগোটাই খুব বাজে লাগছে, এমনি বাকি সব ঠিক আছে ফোনটায়। তো এবার দেখা যাক, এর পরের ভিডিওতে আমি তারপরে ফোনটা ইউজ করে এরপরে ভিডিও আনবো, তখন বলবো তোমাদের কেমন ফোনটা। ঠিক 7 দিন পরে পাবজি গেমিংয়ের ভিডিও, তারপরে তোমাদের ফোনটার কেমন প্রসেসর চলছে, কেমন কী, সেই সব ডিটেলসগুলো পরে দেবো। তাই জন্য ওয়েট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা টিপে দাও, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। থ্যাংক ইউ, বাই।